তোমাকে তোমার মতো থাকতে দিলাম, আর নিজেকে খুব কষ্ট করে বুঝিয়ে দিলাম আর কখনো বিরক্ত করব না। যাও, তোমাকে ভালো থাকতে দিলাম। একটা সময় ভেবেছিলাম ভালোবাসা মানে হয়তো একসাথে থাকা, কিন্তু আজ বুঝতে পারছি ভালোবাসা মানে কখনো কখনো ছেড়ে দেওয়া। যাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসে তাকে নিজের হাত থেকে ছেড়ে দিতে হয় এই বুঝে যে সে হয়তো তার নিজের পৃথিবীতে সুখী। আমি আজও চাই তুমি ভালো থাকো, যদিও সেখানে আমি নেই। তোমাকে তোমার মতো থাকতে দিলাম, এই কথাটা বলা যত সহজ, মেনে নেওয়া তত কঠিন। ভেতরে একটা মুহূর্তের ভেতর ঝড় ওঠে, মনে হয় চিৎকার করে বলি থেকে যাও, একটু আমার দিকে ফিরে তাকাও। কিন্তু না, আমি চুপ করে যাই, কারণ এখন আর তোমার জীবনে আমার কোনো জায়গা নেই। তুমি তোমার মতো করে হাসো, কথা বলো, বাঁচো, আর আমি আমার মতো করে ধীরে ধীরে হারিয়ে যাই নীরবতায়। তুমি জানো, কারো প্রতি এতটা মায়া জন্মানো আসলে একটা অভিশাপ। আমি চেষ্টা করেছি নিজেকে সামলাতে, বোঝাতে সব কিছু একদিন ঠিক হয়ে যাবে, কিন্তু না। প্রতিদিন রাতের নীরবতায় যখন নিজের সঙ্গে কথা বলি, তখন বুঝতে পারি কিছু ভালোবাসা কখনো পুরনো হয় না, শুধু তা সময়ের আড়ালে চুপচাপ পড়ে থাকে। আমার মনের ভেতরে যে কষ্ট আর যন্ত্রণা লুকিয়ে আছে তা আমি কখনো কাউকে বোঝাতে পারিনি। জীবনের প্রতিটি মুহূর্তে সেই ব্যথা আমাকে প্রতিনিয়ত ধাপে ধাপে গ্রাস করছে, অথচ বাইরে থেকে আমাকে দেখে কেউ কখনো কিছুই বুঝতে পারেনি। আমার ভেতরে এমন কিছু অনুভূতি আছে যা ভাষায় প্রকাশ করা যায় না, শুধু নিজের ভিতরে তিল তিল করে পুলতে থাকে নীরবে। বলতে না পারা কথাগুলো দীর্ঘ নিঃশ্বাসে সীমাবদ্ধ থাকে। হয়তো সবাই ভাবে আমি ঠিক আছি, হাসছি, জীবন নিয়ে এগিয়ে চলছি, কিন্তু ভেতরে সেই কষ্ট কেউ কি বুঝতে পারবে? এই যন্ত্রণাগুলো আমার নিজের সঙ্গে, যা আমি একটু একটু করে ভাঙছি, আবার নতুন করে গড়ার চেষ্টা করছি।